কাশি, এই কাশির সমস্যা ইদানিং যেন মারাত্মকভাবে দেখা দিয়েছে। আগে আমরা জানতাম যে ঠান্ডা লাগলে, সর্দি কাশি হলে বা বুকে কফ বসলেই শুধুমাত্র কাশি হতো। এখন দেখা যায় অনেক ক্ষেত্রে বুকে কফ নেই, হয়তো সেভাবে ঠান্ডাও লাগেনি, এমন কাশি হচ্ছে যেন দমটা আটকে যাচ্ছে, এবং সেটা অনেক ওষুধ খেয়েও কিছুতে যেন সারছে না। আমরা এই ধরনের যে কাশি, এই কাশির ছোট থেকে বড় প্রত্যেকের হোমিওপ্যাথিক ওষুধে কী সমাধান রয়েছে সেটা আজকে জানবো। আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর রুমা ভট্টাচার্যকে। ম্যাডাম, কাশি, এই কাশিটা তো আজকের দিনে একটা ভীষণ মারাত্মক আকার নিয়েছে, এবং ছোট বাচ্চা নয়। আমরা তো জানতাম আগে সর্দি হলে কাশি হয়, কিন্তু ঠান্ডা লাগলে কাশি হয়। এখন তো দেখছি যে কাশি তো শুকনো কাশিও ভীষণভাবে বাড়ছে। প্রথমত এর কারণটা কি? কারণ যদি বলা যায় তাহলে প্রথম পলিউশন। এই পলিউশন থেকেই কিছুটা অ্যালার্জি ডেভেলপ করছে। কারণ আমরা চেস্ট স্টেথোস্কোপ দিয়ে দেখলাম ক্লিয়ার, হাঁ করে মুখ থেকে গলাটায় দেখলাম টনসিলগুলোর কীরকম কী আছে, ফ্যারিংসের অবস্থাটা কী আছে। ফ্যারিংসে হয়তো ছোট ছোট কিছু কিছু নডুলস দেখতে পাচ্ছি, টনসিল একদমই ঠিকঠাক আছে, কিন্তু সে ঘেঁষে যাচ্ছে। তখন আমাদের ফার্স্ট জানতে হয় যে এটা কবে থেকে হয়েছে, কখন থেকে হয়েছে, আর কি কষ্ট হচ্ছে। কেউ বলছে কাশতে কাশতে আমার মনে হচ্ছে আমার বোধহয় হার্ট ফেল করবে, বুক দম বন্ধ হয়ে যাচ্ছে। কেউ বলছে কাশতে কাশতে আমার মাথায় প্রচণ্ড লাগছে। কেউ বলছে একটু বয়স্ক মহিলারা, যারা ধরো একটি বাচ্চার মা বা এরকম মহিলাদের ক্ষেত্রে বেশি দেখছি, কাশতে কাশতে আমার বাথরুম হয়ে যাচ্ছে। তো এরকম বিভিন্ন বিভিন্ন বলে। এবার যে যেরকম বলবে সেরম অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ দিয়ে আমরা তাকে চিকিৎসা করি। তবে এটা ঘটনা যে এই একটি ব্যাপারে হোমিওপ্যাথি অনেক এগিয়ে গেছে এবারে, এবং এইটার রিয়েলাইজেশন ফার্স্ট হয় আমাদের সমস্ত পেশেন্ট, বা আমি ধরো দিনে 150-200 রুগী দেখি, সোম থেকে শনি। করোনার পরে দেখা গেল একটা অদ্ভুত কাশি শুরু হলো, কিছুতেই কমে না সে কাশি। এবার আমাদের তখন করোনায় লোকেদের কাছে তো সব বন্ধ, কিন্তু আমার এই ক্লিনিক বন্ধ হয়নি। কিরম, আমার বাড়িটা যেহেতু ক্লিনিকের ঠিক পাশেই, আর আমার দুটি খুব খুব প্রিয় দুটি ছেলে আছে, দুলাল ভৌমিক আর অনিরুদ্ধ নিয়োগী। তারা বাড়িঘর দর ছেড়ে এই ক্লিনিকে এসে থাকা শুরু করলো, এবং এখান থেকে সুইগি করে আমরা ওষুধ পাঠিয়েছিলাম। পার ডে 90 থেকে 100 জন রুগীকে আমরা কিন্তু ফোনে ফোনে কনসাল্ট করেছি। একটা পেশেন্টও করোনা, আর আমাদের যারা করোনা অ্যাফেক্টেড হয়েছে বা হয়নি, কিন্তু হয়নি হয়েছে, হয়তো ধরা পড়েনি, সবসময় তো পজিটিভ আসছিল না, বাট সিমটমস ভেরি ভেরি জাস্ট সিমিলার উইথ করোনা। জ্বর ফর কমে গেল, তারপরে কাশি কমে না। অদ্ভুতভাবে আমাদের ওষুধ কাজ করে দিল, মিরাকল। আমি এত খুশি হয়েছিলাম সে সময় কাজ করে, কারণ আমরাও তো বাড়িতে বন্দি, বাড়িরও সমস্ত কাজ করতে হয়েছে, রুগী দেখতে হয়েছে অনলাইনে, ফোনে ফোনে বা ভিডিওতে, হোয়াটসঅ্যাপ, অসম্ভবভাবে হোয়াটসঅ্যাপ হেল্প করেছে আমাদের সেই সময়। ভিডিও করে করে পেশেন্টের কাশি দেখে বা কাশির আওয়াজ শুনে করেছি, এবং ওই দুটি ছেলে অসম্ভবভাবে কাজ করেছিল। ম্যাডাম, আরেকটা বিষয়, যে এই যে কাশির কথা আপনি বললেন, একটা তো অবশ্যই পলিউশন কারণ, এবং সেটা থেকে অ্যালার্জি। এই কাশিটা কতদিন অবধি দীর্ঘস্থায়ী হতে পারে? 1.5 মাস, 2 মাস, এরমও এসছে 3 মাস। টিনেলার সমস্ত নিয়ে শেষ, কিন্তু কিছুতেই কমাতে পারেনি। আমাদের ওষুধ খেয়েছে, কমে গেছে, এবং এটা সত্যিই কমেছে, আমি রেকর্ড দেখিয়ে দিতে পারি। ম্যাডাম, আপনারা প্রাথমিকভাবে যখন কেউ কাশি নিয়ে আসে, তাদেরকে আপনারা কি রোগ ভেবে বা কি রোগের উপসর্গ ভেবে আপনারা চিকিৎসা শুরু করেন? প্রথমে দেখি যদি এটার বয়সের একটা ব্যাপার থাকে। ধরো কোনো ছোট ছেলে বা মেয়ে আমাদের কাছে যদি আসে, কাশি নিয়ে এসে কতদিন ধরে কাশিটা হয়েছে, হাঁ করো, গলাটা দেখি, স্টেথো দিয়ে বুকটা দেখা হলো, দেখা গেল যে বুকে কনজেশন আছে, গলাটাও একটু কনজেস্টেড আছে, কদিন আগে জ্বর হয়েছিল, তাহলে তাকে একরকম ওষুধ দিলাম। তারপরে তারপর মাঝ বয়সী ধরো ইয়াং ছেলেরা আসছে, তখন তাকে জিজ্ঞেস করি হঠাৎ কী করে হলো, বৃষ্টিতে ভিজেছ কি না, তানারে আমাদের নানা রকম কোয়েশ্চেন থাকে। তারও গলা বুকগুলো অবশ্যই দেখতে হয়, তখন তাদের আবার একরকম
সিমটম যেরকম দিচ্ছে সেই অনুযায়ী। আবার কেউ এসে বললো আমার কদিন আগে জ্বর হয়েছে, জ্বর কমে গেছে, আমি অ্যান্টিবায়োটিক খেয়েছি, আমাকে তারপরে আমি অ্যাজিথ্রাল এইসব ওষুধগুলোও খেয়েছি, আর এখন ইনহেলার নিচ্ছি, আমার কমছে না, তাদের আবার একটা গ্রুপ অফ মেডিসিন আমরা করছি, বুঝতে পেরেছো? তার থেকে সবচেয়ে বড় জিনিস একটা আমি বলতে চাই, যাতে সবাই জানুক এটা, কাশি যদি কারোর হয় সে আগে নাকটা দেখবে তার নাক বন্ধ হয় কি না। কারণ নাক বন্ধ হলে আমরা নিজের অজান্তেই কথা বলতে বলতে মুখ দিয়ে নিঃশ্বাস নিই, তাতেও কিন্তু আমাদের যে পোস্টেরিয়র ন্যারেস মানে নাকের পিছন দিকটা আর গলার পেছন দিকটা যেটা ওরোফ্যারিংস আছে ওখানটা ড্রাই হয়ে যায়। দ্যাট অলসো লিডস টু ড্রাই কাফ। তাহলে সেখানে শুধু নাকটা খুলে দেওয়ার ব্যবস্থা করলে কিন্তু কাশি কমে যায়। এটা হচ্ছে একটা কারণ পেশেন্টরাই বলে না ন্যাজাল ড্রপ দিয়ে শুচ্ছি, রাত্রে ঘুমোতে পারছি, কিন্তু সকালবেলা উঠেই কাশি শুরু হয়ে যাচ্ছে, কারণ ও তো কথা বলতে গিয়ে ন্যাজাল ড্রপ তখনকার মতো ওকে 4 ঘন্টা খুলে দিয়েছে। সকালে তো ও জানে না কথা বলছে মানে, এই যে ধরো আমি কথা বলছি, আমি যতটা নাক দিয়ে নিচ্ছি হাঁ করে করে খানিটা কিন্তু গলা দিয়ে বাতাস আমার শরীরে ঢুকছে, তাহলে এইরকম করতে করতেও তো কাশি হচ্ছে। একেবারে ম্যাডাম আরেকটা খুব বিষয় ইম্পর্টেন্ট, সেটা দেখা যায় যে অনেকে না শুয়ে থাকলে তার বেশি কাশি হচ্ছে, আবার এমনি সময় যখন সারাদিন সে এমনি অবস্থায় আছে কাজ করছে তখন অতটা কাশি হচ্ছে না, এটারও কি যথাযোগ্য? হ্যাঁ একদম আছে। কিরম দেখো, আমরা যখন শুয়ে পড়ি তখন না আমাদের হাঁ করলে দেখবে একটা বাংলায় আলজিভ বলি, আর তোমার আমাদের মেডিকেল টার্মে ইভিউলা বলা হয় তাকে। তো আমরা যখন শুয়ে পড়ি ওই আলজিভটা যেহেতু মানে খুব লুজলি থাকে, যেটা আমাদের কথা বলতে হেল্প করে, ওটা গিয়ে হেলে পড়ে, মানে যদি ইনফেক্টেড হয়ে যায় সেটা ভাইরাল হতে পারে, ব্যাকটেরিয়াল হতে পারে, অ্যালার্জিক হতে পারে, যদি ইলঙ্গেটেড হয়ে যায় তাহলে শুয়ে পড়লে ওটা ঝুরঝুরি দিলে অনেক সময় হয়ে যায়, তাতে আমরা কাশি। আর একটা হচ্ছে নাক বন্ধ হয়ে যাচ্ছে, তাতে তখন আমরা শুধুমাত্র যেন পশ্চারটা চেঞ্জ করে দিয়ে পেশেন্টকে কিন্তু ঘুমটা অনেকটা বেটার করে দিই। ডেফিনেটলি ওষুধ কিন্তু পশ্চার মানে আপনি একটু মাথা উঁচু করে শোবেন আর পাশ ফিরে শোবেন, তাহলেই কিন্তু পেশেন্ট অনেকটা বেটার ফিল করে। হ্যাঁ, আর ন্যাজাল ড্রপকে আমি যদি বলো আমি আপত্তি করি, কারণ ও যেমন কনজেশন কমায় আমাদের হোমিওপ্যাথি মতে, প্রাইমারিতে কমলো মানে সেকেন্ডারি অ্যাকশনে পরের দিনে ন্যাজাল কনজেশন বাড়লো। তার থেকে সোজা আমাদের বাড়ির মায়েরা যে সর্ষের তেল দিত, তার যে কত বলে আমাদের কথাতেই বাংলায়, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিলি মানে কি, ইফ ইউ অ্যাপ্লাই অর পুট দ্য সর্ষের তেল ইন ইউর নোজ, তাহলে তোমার নাক উইল বি হোয়াইট, দেয়ার উইল বি নো ব্লকেজ, তো স্লিপ উইল বি বেটার। সেটা আমরা তখন ওরকম জানতাম না, ডাক্তারি শেখার পর আমি প্রত্যেকটা কথাগুলোকে ধরে ধরে ভাবতাম যে কেন বলতো, ওই জন্যই। একদম ম্যাডাম, পাশাপাশি যেভাবে আপনি বলে থাকেন যে হোমিওপ্যাথিক কিছু কিছু ওষুধ ঘরে রাখার জন্য ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষের জন্য যাতে প্রাইমারিলি আমরা রিলিফ পেতে পারি, সেরকম আমাদের ফার্স্ট এড বক্সে কি কি ওষুধ রাখবো কাশি কমাবার জন্য? তাহলে কাশি কমানোর জন্য ঘরে যদি ছোট বাচ্চা থাকে একটু বেলেডোনা রাখতে হবে, লাইকোপোডিয়াম রাখতে হবে, তারপরে তোমার হেপার সালফার বলে ওষুধটা ভীষণ ভালো কাজ করে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইপিকাক ভীষণ ভালো কাজ করে, স্পঞ্জিয়া ভালো কাজ করে, সব লো পোটেন্সিতে ইউজ করতে হয়, 30 এরকমেতে ইউজ করলে ভালো কাজ করে, এগুলো ঘরে রেখে দিতে হয়। কেমন? আর বড়দের জন্য? বড়দের জন্য ধরো এই 30 পোটেন্সি গ্রুপেই আমি যাব, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় যে তার স্মোকিংয়ের হ্যাবিট আছে থাকে আজকালকার ছেলেদের, বা কেউ নস্যি নেয় নাকে, তাহলে সেখানে তাকে স্ট্যানামমেট বলে একটা ওষুধ আছে সেটা আসতে পারে, এমন কার বলে ওষুধ আছে সেটা আসতে পারে। বাট আমার মনে হয় এই প্রথম 5-6টা মেডিসিন না ফার্স্ট এডের পক্ষে যথেষ্ট ঘরে রেখে ভালো। একেবারে। পাশাপাশি আপনি যেটা বললেন যে নাক বন্ধের সমস্যার জন্য নেজাল ড্রপ না ব্যবহার করাই ভালো, এক্ষেত্রে কি করবে? তারা কিছু করবে না, তারা একটু ওষুধ খাবে হোমিওপ্যাথি, আর সরষের তেল ভেতরে টানবে না। আমি বলতাম মানে আমি আমার বাচ্চাদেরও তাই করেছি, এই নে শিব ঠাকুরের মতো একটা তিলক টেনে দিলাম, এই গোঁপেকে দিলাম, এই গলায় দিয়ে দিলাম, আর এই নচটাতে একটুখানি দিয়ে দিলাম, হাতের তলা পায়ের তলা দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, মাথা উঁচু করে সাইড ফিরে। এর থেকে বড় কিন্তু কোনো জিনিস নেই, ন্যাচারাল, দিস ইজ ন্যাচারাল। আমরা বাকি যা দিচ্ছি, হ্যাঁ ন্যাজাল ড্রপ অনেকে নিচ্ছে দেখছে পারছে না, দ্যাট ইজ এ এমার্জেন্সি, ওখানে কোনো প্যাথির ব্যাপার নেই, তখন তাকে ঘুম পাড়াতে হবে, সে 4 দিন ধরে ঘুমোচ্ছে না,
তখনকার মতো নিল, আমাদের একটু চান্স দিল, আমাদের ওষুধটা তার 4 দিনের কষ্টে ন্যাজাল ড্রপ নিল, যেটা পরের 4 দিনে দেখা যাবে নিল না। তার মানে এরম নয় যে দেবেই না, আমি সে কথা কিন্তু একবারও বলবো না। কারণ আমাদের এই পরিমল ব্যানার্জির যে অ্যাডভান্স হোমিওপ্যাথির এটাই অ্যাডভান্টেজ। আমরা কিন্তু কোনো প্যাথিকে গালি দিই না, কোনো প্যাথির হেল্প নিও না, একথা বলছি না, কিন্তু চেষ্টা করব কত কম নিতে পারবে, ন্যাচারালি নিজেকে কতটা ভালো করতে পারবে, বুঝেছো? সর্দি কাশির ওষুধ বাচ্চা খেয়েই যাচ্ছে, কেন খাবে? এখন প্রত্যেকটা বাচ্চাকে মন্টেরেলসি দিয়ে দিচ্ছে, মন্টেলিউকাস দিয়ে দিচ্ছে, রোজ রাত্রে খাও, বাচ্চা ভালো থাকছে। কেন? বাচ্চার সর্দি কাশির ম্যানেজমেন্ট ইজ মাচ মোর ইম্পর্টেন্ট দ্যান মেডিসিন। তুমি দেখবে একটা রাস্তার দরিদ্র লোক, যা পথ শিশু যারা, তাদের কারোর সর্দি কাশি আমাদের বাচ্চাদের মতো লাগে না। কেন জানো? তারা ঠান্ডা জলে চান করে, খোলা জামায় থাকে, গেঞ্জি জামা পরে না, বুঝতে পেরেছো? আমাদের বাচ্চাগুলো ছোটো জন্মালো, নার্সিংহোম থেকে একটা গেঞ্জির জামা পরিয়ে দিল, যেটা ঘাম শুষে ভিজে চপচপে হচ্ছে, শুকোতে কত টাইম লাগছে। অথচ ওই বাচ্চাকে সুতির জামা পরিয়ে রাখো, জানলা টানলা খুলে রাখো, বাইরের পৃথিবীর সঙ্গে তাকে পরিচয় করাও। তা না হলে ওকে তো কাল স্কুলে যেতে হবে, পলিউশনে আসতে হবে। এখন তো স্কুলের গাড়িও এসি, স্কুলও এসি, ক্লাস থেকে বেরিয়ে যেই বাসে ঢুকবে ওইটুকু আবার গরম, আবার এসি, বাড়িতে এলো আবার গরম, তা বাচ্চার সর্দি লাগবে না? তো কোল্ড ম্যানেজমেন্টটা আমি তো প্রত্যেক মাকে বলি যে কোল্ড ম্যানেজমেন্টের ওপর আমি আমার ইচ্ছা আছে একটা কিছু কোনো দিন বলে দেবো যে এইভাবে বাচ্চাগুলোকে প্রোটেক্ট করো, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে না। বাচ্চাগুলো অ্যাজমা রোগী হয়ে যাচ্ছে, প্রত্যেকটা বাচ্চা ইনহেলার নিচ্ছে প্রায় বলা যেতে পারে, বুডেকট ফোরাকট এখন যেন মৃত্তিকার সঙ্গী হয়ে গেছে। তাহলে আগামী যে জেনারেশন, যেটা আমাদের কি হবে? নিশ্চিতভাবে। ম্যাডাম, খাওয়া দাওয়া কেমন হবে? সব খাবে বাচ্চা, বড় মানুষ সবাই সব খাবে। শুধু সর্দি কাশির সময় আমরা কলা আর দইটা বারণ করি, ওই কাশির সময় কটা দিন ওটা খাবে না, সেরে গেলে সব খাবে। গার্গল না করে গরম জল সিপ করা ভালো। গার্গল সব ক্ষেত্রে করার দরকার নেই। হ্যাঁ, টনসিল এত বড় হয়ে আছে, তাহলে একটু নুন জল দিয়ে গার্গল করো। তো টনসিল অত বড় হয়ে নেই, কনজেশন অতটা নেই, গলায় আরাম পাওয়ার জন্য একটু সিপ করে চায়ের মতো অল্প করে করে গরম জলটা সিপ করে খেতে পারে। অনেক ধন্যবাদ।